तुझसे मिले तो दुआ ये दिल बना है तेरी बातों की आदत जुबां पे चढ़ा है कि तू ना जाने क्या हो गया मैं खो ही गया होना ना था फिर भी हो गया मैं खो ही The sensation is back. So today's journey will be in 22895 Howrah Puri Vande Bharat Express and the fastest train of West Bengal having an average speed of 80 km per hour. তো আজকের জার্নি হতে চলেছে ফাস্টেস্ট ট্রেন অফ ওয়েস্ট বেঙ্গল হাওড়া পুরী বন্দে ভারত। সো এর আগে আমি করেছি হাওড়া এনজিপি বন্দে ভারত দুবার, আর আজকে সময় এসে গেছে হাওড়া পুরী বন্দে ভারত। হাওড়া এনজিপি বন্দে ভারত আমি আগে করেছি দুবার, আজকে হাওড়া পুরী বন্দে ভারত। So fastest train of West Bengal currently, and the second Vande Bharat of West Bengal and 17th Vande Bharat of Indian Railways. So let's start this journey. বাংলা ইংলিশ দুটোতেই কনভারসেশন হবে, আর জার্নি হবে এটা টপ ক্লাসে মানে এক্সিকিউটিভ ক্লাসে। যদিও ওই ট্রেনটাকে আমি মিস করেছি ইনগ্রেশনে আমার পাস ছিল, বাট ডিউ টু নন অ্যাভেলেবিলিটি অফ টিকিটস পুরীর জন্য আমি ইনগ্রেশনে যেতে পারিনি। আর তাতে কী হয়েছে, জার্নি তো আজকে হতে চলেছে সুপারফাস্ট জার্নি, 6:10 ডিপার্চার। আর এই হচ্ছে ট্রেন। আর এই ট্রেনটার ওই দিকটা মানে হাওড়ার দিকটা একটু ড্যামেজ হয়েছিল ডিউ টু অ্যাক্সিডেন্ট ইন থান্ডারস্টর্ম ইন ভদ্রাক সেকশন। বাট স্যালিউট টু হাওড়া হাওড়া মেনটেনেন্স সেট অর সাঁতরাগাছি সাউথ ইস্টার্ন রেলওয়ে একদিনের মধ্যে সারিয়ে দিয়েছে, নাহলে আমার জার্নিটা পসিবল ছিল না যদিও। সো লেটস স্টার্ট দিস জার্নি। ইন্টেরিয়ার আর ওগুলো একটু পরেই দেখাচ্ছি। আমরা টোটাল 500 কিলোমিটারের জার্নি কভার করব 6 ঘন্টা 25 মিনিটে, দ্যাট ইজ 6 hours 25 minutes। অ্যান্ড ট্রেনটা একদম নতুন। হ্যাটস অফ টু আইসিএফ চেন্নাই যে প্রায় 15-10 দিনে একটা করে বন্দে ভারত ডিসপ্যাচ করছে। আর আইসিএফ চেন্নাইয়ের কারিগর প্লাস টেকনিশিয়ানস ইঞ্জিনিয়ার্সকে স্যালিউট আমার তরফ থেকে, প্লাস হাওড়া ইএমইউ হাওড়া সেট যারা এটাকে মেনটেন করছে তাদেরকেও স্যালিউট, যারা একদিনের মধ্যে এই ট্রেনটাকে সারিয়ে তুলেছে। যা ড্যামেজ হয়েছিল উইং স্ট্রিং থেকে শুরু করে প্যান্টোগ্রাফ, একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ট্রেনটাকে সারিয়ে দিয়েছে। এটা একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট। যাই হোক, আমার জার্নি আপডেটস আপনারা পেয়ে যাবেন আমার টুইটার হ্যান্ডেলে, দ্যাট ইজ লিঙ্ক ডেসক্রিপশানে আছে, আর আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশানে আছে। অলসো ইন মাই অল ইন্ডিয়া রেল ফ্যানাটিক্স অফ ইন্ডিয়া, যেটা আমার এই রেল ফ্যানিং অল ইন্ডিয়া গ্রুপ, ওখানে অনেক রেল ফ্যান্সরা আছে, তারাও এটা অনেক কভার করেছে। আর ওইখানেও ওদের রেল ফ্যানাটিক্স অফ ইন্ডিয়ার পেজগুলোকে আপনারা ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশানে আমি দিয়ে দিব। তো এরপরে পালা শুরু হবে ইন্টেরিয়ার দেখানোর। আমি একটা জিনিস মেনশন করে দিচ্ছি, হাওড়া থেকে পুরীর জার্নিতে কোনো লাঞ্চ দেওয়া হবে না, শুধু ব্রেকফাস্ট দেওয়া হবে। আর পুরী থেকে হাওড়ার জার্নিতে লাঞ্চ দেওয়া হবে অ্যান্ড ডিনার দেওয়া হবে না। আর এখনও অলমোস্ট 20 মিনিটস আছে, 25 মিনিটস ডিপার্চারে। বাইরের সিনসগুলো দেখিয়ে দিচ্ছি। এই ট্রেনের টোটাল 6টা স্টপ স্টার্টিং ফ্রম হাওড়া। স্টপগুলো আমি এত মুখস্থ হয়নি, যতদূর মনে আছে খড়গপুর, বালাসর, জাজপুর, ভদ্রক, কটক, ভুবনেশ্বর অ্যান্ড খুলটা রোড, এই সমস্ত স্টপেজ আছে। সো দেখা যাক ক্যাটারিং সার্ভিস কীরকম হয়। রেক একদম নতুন রেক। সো কারণ ইনগ্রেশন এটা হয়েছে 18 তারিখ, ফার্স্ট কমার্শিয়াল রান অন 20 মে। অ্যান্ড আমার ইনগ্রেশনে যাওয়ার কথা ছিল অ্যান্ড আমি পাসও পেয়েছিলাম, বাট ডিউ টু নন অ্যাভেলেবিলিটি অফ টিকিটস টু পুরী, অ্যান্ড আমি শিলিগুড়িতে থাকি আপনারা জানেন, তো শিলিগুড়ির থেকে টিকিটস ছিল না জন্য আমি যেতে পারিনি। তো যাই হোক, স্টার্ট করা যাক জার্নিটা। ইন্টেরিয়ার তো হ্যাভক। অ্যান্ড একটা জিনিস আমার মনে হচ্ছে এখানে কস্ট কাটিং করা হয়েছে, প্রাইজিংয়ে কস্ট কাটিং করা হয়েছে। এবার দেখা যায় একটা প্রবলেম সলভ হলো। অ্যাকচুয়ালি সিটগুলো ঘোরানো ছিল না যেদিকে ট্রেন যাবে, যেটা ইস্টার্ন রেলওয়ে থেকে করা হয়েছিল, বাট সাউথ ইস্টার্ন থেকে করেনি, আমি করে দিলাম, নাহলে আমার সিটটা মুখামুখি পড়ে যাচ্ছিল। তো দিস ট্রেন ইজ ফ্রম হাওড়া জাংশন টু পুরী। এবার ইন্টেরিয়ারটা দেখানো যাক অফ এক্সিকিউটিভ ক্লাস।
এটা হচ্ছে এক্সিকিউটিভ ক্লাসের সিটস, কস্ট কাটিং করা হয়েছে ইস্টার্ন রেলওয়ে কম্পেয়ারে, এটা কস্ট কাটিং করা হয়েছে। এখানে একটা পিলো ছিল আলাদা ইস্টার্ন রেলওয়েতে, সেই পিলোটা নিয়ে এটা একটু স্লিম করা হয়েছে। সিটসটা কমফোর্টেবল অ্যান্ড হ্যাঙ্গিংটা নেই, সিটসটা একটু সরু করা হয়েছে। ফোল্ডেবল টেবিলগুলো আছে, এই যে ফোল্ডেবল টেবিল, এটা হচ্ছে ফোল্ডেবল টেবিল। এটা হচ্ছে পুশব্যাক, এখানে চার্জিং সকেট, ইউএসবি প্লাস এমনি নর্মাল প্লাগ পয়েন্টও আছে। এটা হচ্ছে জিনিস রাখার জায়গা, এটা হচ্ছে পা রাখার জায়গা, দ্যাট ইজ ফুট রেস্ট। এটা এমার্জেন্সি উইন্ডো 19-20। এটা হচ্ছে লাগেজ রাখার জায়গা। এখানে সিট নাম্বার লেখা আছে, এখানেও সিট নাম্বার লেখা। সো দিস ইজ দ্য ওভারঅল লুক। ওভারঅলই কিছু কস্ট কাটিং করা হয়েছে এক্সিকিউটিভ ক্লাসের সিটে। 10 মিনিট যাচ্ছে ডিপারচারে, 6টা বেজে গেছে, এবার ভিতরে বসা যাক। আমি যেরকম দেখালাম কস্ট কাটিং করা হয়েছে এক্সিকিউটিভ ক্লাস সিটে, ইস্টার্ন রেলের তারও বেটার ছিল এক্সিকিউটিভ ক্লাস কম্পেয়ার টু সাউথ ইস্টার্নে যেটা দেওয়া হয়েছে রেক। সো এটা গভর্নমেন্টের কস্ট কাটিং, এটা কিছু বলার নেই। এত কোচ ম্যানুফ্যাকচার করছে, 75 বন্দে ভারত উইল রান, বাট এরকম কস্ট কাটিং করা উচিত না, কারণ আমরা তো আর প্রাইস কম দিচ্ছি না। তো যাই হোক, লাস্ট ইস্টার্ন রেলওয়ের কম্পোজিশনে ওরকম এক্সিকিউটিভ দেওয়া হয়েছিল ভোপাল বন্দে ভারতে, তারপর থেকে ওরকম সিট আর ম্যানুফ্যাকচার করেনি আপাতত আইসিএ। সো এই হলো, কন্টিনিউ করা যায় জার্নি ডিপারচার। আমার এসএল সিট, বাট উইন্ডো দেখাবো, ওটা কোনো চিন্তা নেই। সো দেখা হচ্ছে ডিপারচারে। সো চলে এসেছি বন্দে ভারত এক্সপ্রেসের বাথরুমে। সো বাথরুম একদম ক্লিন, চাকাচাক, একদম ক্লিন, অটোমেটিক বায়ো টয়লেট, 10 out of 10, নো কমপ্লেন্টস, একদম কোনো কম্প্রোমাইজ নেই। শুধু এক্সিকিউটিভের সিটে কম্প্রোমাইজ করেছে, এটা ভালো লাগলো না আমার। সো তাছাড়া দেখা যায় পাঞ্চুয়ালিটি অ্যান্ড ওগুলো কী করা যেতে পারে, কী করে। সো অটোমেটিক ডোর ক্লোজিংয়ে কথা হচ্ছে। আপনি যাবেন? ওটা কি করবো? সো আমাদের অন টাইম ডিপারচার হয়ে গেছে, দ্যাট ইজ 6:10। এটা মেবি স্ট্রম এফেক্ট, বেঁকে গেছে। সো ডিপারচারের পরই আমাদেরকে দেওয়া হলো 1 লিটারের জলের বোতল, দিস ইজ গুড। 500 ml দেওয়া হয়নি, 1 লিটার দেওয়া হয়েছে। সো ট্রেন ছাড়ার 1 মিনিট আগে প্রচণ্ড লোক উঠেছে, এটা না করাই ভালো। বাড়ির থেকে 10 মিনিট আগে বেরোন, সেটাও ভালো, বাট এটা কিন্তু রিস্কি এনজি। সো এখন আমাদেরকে দেওয়া হলো নিউজপেপার ইজ গিভেন, ওয়াটার বোতল ইজ গিভেন, অ্যান্ড ট্রেন ইজ মুভিং। welcomes all passengers boarding from Howrah Junction Station. তো এটা আমাদের চায়ের কিট, এটা টি কিট, এটা বিস্কিট, এটা হচ্ছে কাপ। নর্মাল সিসিতে এটা নর্মাল কাগজের কাপে দেওয়া হয়, আর আমরা জেনারেলি এটা কাচের কাপে খাবো চা, মর্নিং টি। অ্যান্ড ট্রেন ইজ মুভিং উইথ স্লো পেস। সো আমার গরম জল দেওয়া হলো, তারপর টি কিট দিয়ে চা বানিয়ে ফেলেছি, অ্যান্ড ট্রেন ফুল স্পিডে খড়গপুরের দিকে আগাচ্ছে। जाने कब यार तू हो गया, यारी तो बस चाहिए थी पर प्यार
443 kilometers. Only after the train has come to a complete halt. So after covering 114 kilometers জার্নি 114 কিলোমিটার জার্নি করার পর আমরা পৌঁছলাম এই ট্রেনের প্রথম হল্ট, যেটা হচ্ছে খড়গপুর জাংশন। আর এখানে আমাদের আসতে লাগলো প্রায় 1 hour 20 minutes 1 hour 30 minutes-এর মতো, অ্যান্ড 4 minutes before 2 মিনিটের হল্ট, নাও ইটস 6 minute হল্ট। সো পারফরমেন্স ভালো। খড়গপুরের টাইমটা আর একটু কমানো যেত যদি স্ল্যাক টাইমটা যদি না দিত, 1 hour 10 minutes-এ কভার করা যেত, অ্যান্ড 114 কিলোমিটার যদি 130 কিলোমিটার পার আওয়ার কনস্ট্যান্ট মেনটেন হতো। সো স্ল্যাক টাইম দেওয়া আছে। সো এখন খড়গপুরে 2 মিনিটের হল্ট, বাট এফেক্টিভলি 6 মিনিট 4 মিনিট বিফোর এটা পৌঁছেছে। সো ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে। তো ডিপার্টেড খড়গপুর। যে প্ল্যাটফর্মে ট্রেনটা দেওয়া হয়েছিল সেটা ওয়ার্ল্ড 4th লংগেস্ট প্ল্যাটফর্ম অ্যাজ ফ্রম রিসেন্ট ডেটা। 3rd লংগেস্ট ছিল, বাট এখন 4th লংগেস্ট হয়ে গেছে। সো অ্যাজ ইট দেখালাম, এটা মার্ক ছিল। আমাদেরকে দিয়ে দেওয়া হলো ব্রেকফাস্ট। এটা হচ্ছে ভেজ কাটলেট, এটা ভেজ থালিতে পাওয়া যায়। আর এটা হচ্ছে নন ভেজের, পুরো সেমই থাকে, শুধু ভেজে নন ভেজে অমলেটটা এক্সট্রা থাকে, আর ভেজে ভেজ কাটলেটটা এক্সট্রা থাকে, আর বাকি সব সেম থাকে। তো এখানে কর্নফ্লেক্স, ম্যাঙ্গো জুস, কেক, ব্যানানা, এখানে ব্রেড, এখানে ব্রাউন ব্রেড, কর্নফ্লেক্স, আর এখানে একটা সবজি আছে, মানে আলু ভাজা আছে। অল ওকে, অল গুড। এখানে একটা ব্যানানা, এনজিবিটি 2টো ছিল। খড়গপুর থেকে ডিপার্চারের পর ব্রেকফাস্ট খেলাম। ব্রেকফাস্টের ছবি দেখালাম। ব্রেকফাস্ট আই উইল রেট 9.9 আউট অফ 10। কিছু ইমপ্রুভমেন্ট করা যেত, অমলেটটা ঠান্ডা ছিল আর কাটলেটটা ঠান্ডা ছিল, তাছাড়া ওটা একদম সব ঠিকঠাকই ছিল। 9.8 আউট অফ 10। আর এখন আমরা বালাসোর সেকশনে যাচ্ছি, আর এটা নিউলি আপগ্রেডেড 130 কিলোমিটার পার আওয়ার সেকশন, কনস্ট্যান্ট 130 যাচ্ছে। তার জন্যই দিস ট্রেন ইজ অল গুড, covering a 500 kilometers in just 6 hours 20 minutes with an average speed of 80 kilometers per hour. And soon I guess Indian Railways এটা আরও এভারেজ স্পিড বাড়ানোর চেষ্টা করবে। অনেকে ক্রিটিসাইজ করছে আর ইন্ডিয়ান রেলওয়েজ এভারেজ স্পিড নিয়ে, বাট আগে যা ছিল তার থেকে আমরা অ্যাটলিস্ট ইমপ্রুভ। অন্য কান্ট্রি কী করছে আমাদের দরকার নেই, আমাদের কান্ট্রি ইমপ্রুভ করছে, উই শুড সাপোর্ট দ্যাট। রাইট বালাসোর, অ্যান্ড সেটাও 13 মিনিটস অ্যাডভান্স, আই থিঙ্ক 13 মিনিটস অ্যাডভান্স বিফোর টাইম, অ্যান্ড 2 মিনিটের হল ছিল না, এখানে 15 মিনিট দাঁড়াবে ট্রেন। ওয়ান্ডারফুল পাঞ্চুয়ালিটি, বিফোর টাইম, স্ল্যাক টাইমের জন্য বিফোরে আসছে। তো এটাই হলো, এখন এখানে 15 মিনিট দাঁড়াবে। বালাসোর পর্যন্ত পারফরমেন্স ওয়েল গুড। এরপরে আমি দেখাবো যেখানে 2 দিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, 2-3 দিন আগে ট্রেনে, যাতে প্যান্টোগ্রাফ ভেঙে গিয়েছিলো, উইন্ডস্ক্রিন ভেঙে গিয়েছিলো যে নদীর উপরে, সেই জায়গাটা দেখাবো। ওটা হচ্ছে জাজপুর আর বালাসোরের মাঝখানে, সেটা আমি নিশ্চয়ই দেখাবো। বালাসোর থেকে অনেক নতুন প্যাসেঞ্জার উঠলো বন্দে ভারতে, পুরী পর্যন্ত ট্রাভেল করবে, বাট হাফ অফ দ্য ট্রেন উইল বি ব্যাক এন্ড ইন ভুবনেশ্বর। ভুবনেশ্বরে প্রচুর প্যাসেঞ্জার ট্রেন থেকে নামবে, আর 50% পুরীর লোড আছে। পারফর্মিং ভেরি ওয়েল, 120 130 কনস্ট্যান্ট মেনটেন। আমি জানি না কতটুকু 130 অব্দি অ্যাপ্রুভ আছে আপাতত, বাট পুরো খুড়া রোড পর্যন্ত 130 অ্যাপ্রুভ আছে। এবার দেখা যাক কতটুকু পর্যন্ত 130 কনস্ট্যান্ট মেনটেন করছে, এখনো করছে কনস্ট্যান্ট। এমনি বেরিয়ে যাবে, বুঝতে পারছি না কি করতে হবে। So now we have arrived Bhadrak. Bhadrake only 2 minutes halt, আর অন টাইমে ঢুকেছে, নট অন টাইম, 1 মিনিট ডিলে নামা রিক্স হয়ে যাবে। 1 মিনিটেই হয়তো গেট বন্ধ করে দিবে, হয়তো 1 মিনিটেই গেট বন্ধ করে দিবে, তাই আর নামছি না। তো এরপরে মাঞ্জুরি রোড, যেখানে বন্দে ভারত 21 তারিখ অ্যাক্সিডেন্টের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে বৈতরণী রিভার, এখানে বন্দে ভারত আটকে গিয়েছিল মাছ ব্রিজে, এই যে বৈতরণী রিভার। এই ব্রিজের মাঝখানে বন্দে ভারত ভেসে গিয়েছিল। সো এখন রিচ করলাম জাজপুর কেওচানপুর রোড, অ্যান্ড উই হ্যাভ 2 minutes halt here, বাট যেহেতু ট্রেন দেরিতে এসছে, no rickshaw will be going outside, so 1 minute halt will be given. Many passengers are boarding from here also.
দয়া for করে Puri. ট্রেন থেকে নাম लफ्जों में न कभी कही है दिल में जो बातें थी मेरी ओ ना समझी तुमने भी कभी आँखों ने मेरे थी कही तुमसे ना कोई राज है दिल की आहट से वाकिफ जो हो झूठ भी मैं बोलूं तो क्या मेरी आदत से वाकिफ जो हो I told you once, baby. I told you once what I know. You got to let it go. I told you once, baby. I told you once. करने के लिए সো आपका এরাই धन्यवाद 10 মিনিট ডিলেটে এখন নেক্সট হল্ট খুরদা রোড দেন ফাইনালি পুরী অ্যান্ড ট্রেন 10 মিনিট দেরিতে চলছে 12:30 অ্যারাইভাল আশা করি মেকআপ হয়ে যাবে কারণ খুরদা রোড আর পুরীর মাঝখানে স্ল্যাক টাইম আছে নাও 4 মিনিটের হল্ট ভুবনেশ্বরে মেবি 2 মিনিট দাঁড়াবে যেহেতু লেট তারপরে খুরদা রোড থেকে মেন লাইন থেকে আলাদা দয়া করে ଆପଣଙ୍କର ସମସ୍ତ ଜିନିଷ এখন অ্যারাইভ করে গেছি খুরদা রোড জাংশন আর যেটা ডিলে হয়েছে दरवाजे बाएं तरफ खुल 4 মিনিট ডিলেতে 10 মিনিট থেকে 4 মিনিট দিলে 6 মিনিট মেকআপ হয়ে গেছে আর খুরদা রোড থেকে তো যাই হোক সো স্ল্যাক টাইম আছে 12:30টায় ঢোকার কথা আশা করি 12:30টার মধ্যে ঢুকে যাবে ট্রেন বন্দে ভারত লেট হলে সেটা ভাল লাগে না যদিও এনজিবি বন্দে ভারত 5 মিনিট দেরি রেকর্ড আছে 5-10 মিনিট সো এখন খুরদা রোড থেকে আর বেশি ডিস্টেন্সের জার্নি বাকি নেই 1 ঘন্টাও লাগবে না যত সম্ভব এখন 11:45 বাজে 12:30টার মধ্যে ঢুকে যাওয়ার কথা খুরদা রোডকে জাংশন বলা হয় কারণ খুরদা রোড থেকে লাইন ডিভাইড হয় একটা লাইন চলে যায় চেন্নাই বিশাখাপট্টনম লাইন আর আরেকটা লাইন পুরী সো আন্ডার ইস্ট কোস্ট রেলওয়ে সো এখন আমাদেরকে স্যুপ দেওয়া হবে যত সম্ভব মনে হচ্ছে অ্যান্ড আফটার দ্যাট পুরী রিচ হয়ে যাবে আসার সময় বন্দে ভারতে লাঞ্চ দেওয়া হয় বাট যাওয়ার সময় কোনো লাঞ্চ দেওয়া হয় না বারবার করে আপনাদের বলে দিচ্ছি আর আসার সময় ডিনার দেওয়া হয় না এটা আরেকবার বলে দিলাম অনেকজনের কনফিউশন থাকতে পারে সেটা আমি ক্লিয়ার করে দিলাম দি চেন্নাই মেন লাইন ଆମେ ଆମର ଗନ୍ତବ୍ୟ ସ୍ଥଳ ପୁରୀ ନିକଟରେ ପହଞ୍ଚିବାକୁ ଯାଉଛୁ দ্বার খোলে যদিও গাড়িটা দেরিতে চলছিল 10 মিনিট একদম অন টাইম অ্যারাইভাল দ্যাট ইজ 12:30 12:28 ঢুকে যেতে হয় একটু স্লো অ্যারাইভ হয়েছে তাই 12:30 হয়ে গেছে অ্যান্ড পাঞ্চুয়ালিটিতে 10 আউট অফ 10 আর স্যুপ নিয়ে একটা খটোমটো হয়েছিল যে স্যুপ দিবে কি দিবে না স্যুপ আসলে দেয় না বাট আমি রেলওয়েকে রিকোয়েস্ট করবো যে দিতে আমি টুইট করেছিলাম তারপর অফিসিয়ালসরা আমাকে ক্লিয়ার করলো যে স্যুপটা আসলে দেওয়া হয় না তো এটাই হচ্ছে ব্যাপার সো এবার একটু লোকো দেখাবো লোকো দেওয়া ভিডিও শেষ ইফ ইউ লাইক দিস ভিডিও ডু প্রেস দ্য লাইক বাটন সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল অ্যান্ড শেয়ার দিস ভিডিও আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অনেক ইনফরমেশান আমি দিলাম আর পুরীতে গরমও আছে বেশ গরম হাওয়া ট্রেন ভালো সার্ভিস দিয়েছে সো সাইনিং অফ ফ্রম পুরী মাইক খুলে গেছে যাই হোক হ্যাভ আ নাইস ডে ফ্রম প্রিয়াম'স ভিডিওটা ভালো থাকলে লাইক করবেন শেয়ার করবেন নিশ্চয়ই টাটা